আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই শপ শুভ কম্পিউটার সেলস অ্যান্ড সার্ভিস সেন্টার। তো আপনারা জানেন যে যারা ল্যাপটপ ইউজ করেন অনেক সময় হচ্ছে যে হিংসগুলো ভেঙে যায়। দেখতে পাচ্ছেন যে হিংসগুলো, যে হিংস, আমরা হচ্ছে এই শুভ কম্পিউটার, আমরা হিংসের কাজ করে থাকি। যেই কোনো ধরনের সমস্যা, যেই কোনো ধরনের হিংসের প্রবলেম, হিংসটা বলতে কি যে আমাদের এই ল্যাপটপ যখন আমরা খোলা মানে ওপেন করি বা বন্ধ করি তখন হচ্ছে আমাদের এটি কট করে শব্দ হয় বা এক পাশ উঠে যায় আর ঠিকভাবে হচ্ছে এই পাশটা উঠে না, কটকট শব্দ করে ভেঙে যায়। তো এই প্রসেসগুলো আমরা করি, হ্যাঁ, যে খুবই কেয়ারফুলভাবে আমরা এই হিংসের কাজগুলো করে থাকি। তো আজকের এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হলো যারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আমার ভিডিও দেখেন, যারা হচ্ছে আমার সাথে কানেক্টেড আছেন, যারা আমার ফলোয়ার, তাদের জন্য যে আপনাদের যদি কোনো ল্যাপটপের কোনো প্রবলেম থাকে, এই ধরনের হিংসের কোনো প্রবলেম হয়, তো সেক্ষেত্রে আপনারা খুব সহজেই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের অ্যাড্রেসে পাঠাতে পারেন। হিংস যদি আপনার ভেঙে যায় তাহলে আপনার একটা বিরক্ত বোধ মনে হয় যে এটা খোলা ফিটিং মানে লাগানো এই জিনিসগুলো, ঠিক আছে। তো আমরা এই হিংসের কাজগুলো করে থাকি। আপনাদের যে কোনো ধরনের ল্যাপটপের যে কোনো কাজের জন্য আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে শুভ কম্পিউটার সেলস অ্যান্ড সার্ভিস সেন্টার, ইসিএস কম্পিউটার সিটি মাল্টিপ্ল্যান সেন্টার। তো আমাদের এই কাজগুলো খুবই যত্ন সহকারে এবং খুবই ভালোভাবে করা হয়। যেখান থেকে আসলে রিপেয়ার হয় সেখান থেকে প্রবলেম হয় না। তো যারা হচ্ছে এই ধরনের কাজ করতে ইচ্ছুক আমাদের অ্যাড্রেসটি মনে রাখবেন। আমরা হচ্ছে ইসিএস কম্পিউটার সিটি মাল্টিপ্ল্যান সেন্টার, লেভেল 2, 222 নম্বর দোকান, যেটা হচ্ছে আমাদের নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত। আপনি সায়েন্স ল্যাব এসে বা অথবা বাটা সিগন্যাল থেকে একটু সামনে এলেই আমরা আমাদের মার্কেটটি দেখতে পাবেন এবং পাশে আমাদের সুবাস্তর পাশে আমাদের মার্কেটটি। হ্যাঁ, তো ভিউয়ার্স যারা হচ্ছে এই ধরনের প্রবলেম ফেস করেন তাদের আজকের এই ভিডিওটি শুধু তাদেরই জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে।